হোপফুলি এভরিবডি ভালো আছেন। আমাদের আজকে একটি নতুন টিউটোরিয়াল এসেছি। আর সেই টিউটোরিয়ালটা হচ্ছে যে আমরা কীভাবে আমাদের গাড়িতে যদি কখনও প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো হচ্ছে আপনার গাড়িতে সব ঠিক আছে কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না। গাড়িতে দেখতে পাচ্ছেন অনেক সময় স্টার্ট হচ্ছে তো হচ্ছে, হয়ে হয়ে ছেড়ে দিচ্ছে। তো এর আগের আমাদের টিউটোরিয়ালগুলো দেখে আসবেন। গাড়ির যদি হঠাৎ স্টার্ট না হয় সেক্ষেত্রে কী কী পরীক্ষা করবেন আমরা আগে দেখিয়েছি। আর এখনকার দেখাবো হলো যে আপনার গাড়িতে যদি কখনো এরকম প্রবলেম হয়ে যায় যে তখন আপনি কী কী পরীক্ষা করবেন এবং প্লাগের বিষয়টা কীভাবে সম্পর্কিত আমরা আগেও দেখিয়েছি যে আমার প্লাগের একটা গাড়ির না চলার জন্য দুইটা কারণই যথেষ্ট। এক হচ্ছে তেল এবং কারেন্ট, দুটো ছাড়া দুটোর একটা যদি কোনোভাবেই মিস করে তাহলে গাড়ি কারেন্ট চলবে না। তো সেক্ষেত্রে কারেন্টের বিকল্প নেই, কারেন্ট যদি গাড়িতে না পায় সেক্ষেত্রে এই গাড়ি এটা চলবে না। তো সেখানে এটা হচ্ছে একটা গাড়ির ডিস্ট্রিবিউটর, সে কারেন্টকে ডিস্ট্রিবিউট করে, এর আগেও দেখিয়েছি। এখানে আর এই তারগুলো এটার মধ্যে থেকে কারেন্টগুলো এনে ইঞ্জিন তৈরি করে সেটার মধ্যে দেয়, প্লাগগুলোতে দেয়। আগে দেখিয়েছি আপনাদেরকে প্লাগগুলো কীভাবে আপনারা পরীক্ষা করবেন কারেন্ট দিচ্ছে কি না। যে আপনারা প্রথমে এটাকে খুলে কোনো একটা পিন ঢুকিয়ে এটা আপনার বডির সাথে ধরলে সেলফ মারলে গাড়ি যদি স্পার্ক করে তাহলে আপনার গাড়িতে কারেন্ট দিচ্ছে। তো কারেন্ট দেওয়ার পরে যদি আপনার গাড়িতে না হয়, প্লাগগুলো কীভাবে পরিষ্কার করবেন? এখন আপনি তো ভাই গাড়ি চালাতে পারেন কিন্তু আপনি প্লাগ তো কীভাবে খুলে কী করে জানেন না। সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনার যারা গাড়ি চালাবেন তাদেরকে অবশ্যই কোথাও গেলে আপনার এই টুকিটাকি বিষয়গুলো রাখা উচিত। যেমন আমি একটা প্লাগ রেঞ্জ কিনে নিয়েছি এবং বানিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার নিজের বানানো। দেখুন কীভাবে বানিয়েছি, যে একটা প্লাগ রেঞ্জের সাথে আমি একটা জিনিস যোগ করে একটা প্লাগ তৈরি করেছি। সেক্ষেত্রে প্লাগ এখানে কী থাকে এটার মধ্যে প্লাগটা থাকে নিচে। প্লাগটা আমরা কীভাবে খুলবো? এই যে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে খুলে গেল। আর অনেক সময় আপনারা যখন গাড়ি তেলে চালাবেন, তেলে চালালে কিন্তু গাড়ির মধ্যে এই প্লাগের মধ্যে অনেক ইয়া জমে। আর যখন আপনি গ্যাসে চালাবেন, দেখুন সরি বাইরে অনেক নয়েজ। এখানে প্লাগের মধ্যে কী কী আছে বিষয়গুলো? প্লাগের মধ্যে কিছুই নেই। প্লাগটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই প্লাগের মধ্যে এখানে যখন কালো হয়ে যায়, এই জিনিসগুলো একদম কালো হয়ে তেলে ঢেকে যাবে বা তেল ভাব থাকে, এটার মধ্যে তেল থাকে, তখন দেখবেন যে আপনার গাড়ি কিন্তু স্টার্ট হবে না। কিন্তু গ্যাসে যখন এটা থাকবে সব সময় এই জিনিসটা সাদা থাকবে, এই জিনিসটা একদমই সাদা থাকবে যখন গ্যাসে থাকবে। দেখতে পাচ্ছেন কি না? জুম করে রাখে, একদম সাদা থাকবে। তার মানে আমার এখন কোনো প্লাগের প্রবলেম নেই। যদি দেখেন এটা একদম কালো কুচকুচো হয়ে গিয়েছে, তেল জমে গিয়েছে, সেক্ষেত্রে আপনাকে এটা পরিষ্কার করতে হবে। তো সেটা কীভাবে পরিষ্কার করবেন এই জিনিসটা আমরা সেটাও দেখাচ্ছি। তো প্লাগ আর কি খুলে দেখাতে হবে কি না আপনাদেরকে, সেম প্রসেসে আপনারা এভাবে প্লাগগুলো খুলবেন। একবারও বলছি, এরকম একটা প্লাগ রেঞ্জ আপনার দরকার হবে। একদম সিম্পল একটা বিষয়, আপনি জাস্ট ঢুকিয়ে প্রেস করলে প্লাগটা পরিষ্কার হয়ে যাবে। তো এইগুলি জিনিসগুলোর প্রত্যেক ড্রাইভারের জানা উচিত, বিকজ এই কাজগুলো সিম্পল একটা কাজ। আপনার এটা না জানলে হবে কি, এই ছোটো একটা কাজের জন্য আপনাকে অনেক ভুগতে হতে পারে রাস্তাঘাটে। তো সেক্ষেত্রে এই হচ্ছে প্লাগের আসলে ভিন্নতা বলতে তেমন কোনো পার্থক্য অন্যান্য গাড়ির সাথে তেমন কোনো নেই। দাম নিয়ে একটু ব্যাপার স্যাপার আছে। এছাড়া এই প্লাগগুলো এই জায়গায় যখন এটা স্পার্ক জমে, যেটা পুরোটা কালো হয়ে যাবে, এটার মধ্যে একদম কালো হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা পরিষ্কার করবো কীভাবে? পরিষ্কার করার বিষয়টা খুবই সোজা। পরিষ্কার বিষয়টা হচ্ছে আপনি কোনো তার, যে এরকমের কোনো তার দিয়ে, এই জাতীয় কোনো তার দিয়ে আপনি এই জিনিসটার ভিতরে এই ময়লাগুলো ইয়া করে দিবেন, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হয়ে, অথবা এই ভিতরে কোনো কাপড় ঢুকিয়ে আপনি এভাবে টান দিলে গাড়ির প্লাগটা পরিষ্কার হয়ে যাবে। তো দেন আপনার এই প্লাগ জাতীয় কোনো প্রবলেম, কারেন্ট পাচ্ছে না, তার সাথে জাতীয় প্রবলেম থাকলে আপনার আশা করি সলভ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আবার ওই একইভাবে লাগাবেন। এটা দিয়ে আপনি শুধুমাত্র এভাবে লাগিয়ে ফেলবেন, দ্যাটস অল। তো এই বিষয়গুলো আসলে গাড়ি চালানোর সাথে সম্পর্কিত, বিকজ আপনার এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। যারা নতুন গাড়ি চালানো শিখছেন, যারা বিভিন্ন জায়গায় গাড়ি চালাবেন, তারা অবশ্যই এগুলো করবেন।
আর এগুলো জানার জন্য আসলে আপনার খেয়াল থাকতে হয় যে আপনি কীভাবে একজন লোক করছে কাজগুলো। মানে আমার কি ইঞ্জিনের কাজ ভাই আমি কিন্তু আমি জানি না এমন কিছু নেই ইনশাল্লাহ। কারণ কি জানেন, আমি খেয়াল করতাম, আমার জানার ইচ্ছা আছে একটা মিস্ত্রি কীভাবে কাজ করতেছে, আমি যেটা ফলো করতাম, দেন আমি দেখতাম যে হ্যাঁ এই কাজটা এইভাবে করতে হয়। আমার গাড়িকে মিস্ত্রিকে আমি এখন বলি যে গাড়িটা এইভাবে কাজ করো, এই গাড়িটা এটা হয় না ওটা হয় নাই। সুতরাং আমার গাড়িতে তাকে ইনস্ট্রাকশন আমি দিই, আমার ইনস্ট্রাকশনকে দিতে হয় না। তো বিষয়গুলো আপনার জানা দরকার। তো হোপফুলি আপনাদের কাজে লাগবে। আমাদের সাথে থাকবেন, আমরা আরও অন্য ভালো ভালো কিছু টিউটোরিয়াল নিয়ে আমার সাথে ভবিষ্যতে আসবে, এবং আমাদেরকে কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিতে পারেন, কোনো কমেন্টস থাকলে জানাতে পারেন, ফোন করতে পারেন, এবং আমাদের পক্ষ থেকে কোনো সহায়তা থাকলে আমরা করবো। থ্যাংক ইউ ভেরি মাচ। আসসালামু আলাইকুম।